আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আবহাওয়া অধিদপ্তরের তরফ থেকে জানানো হয়েছে বঙ্গোপসাগরে তৈরি হয়েছে ঘূর্ণিঝড় অশ্নি। অনেকের কাছে নামকরণের বিষয়টি পরিষ্কার নয়। আজকের ভিডিওতে আমরা জানাবো ঘূর্ণিঝড়ের নামকরণ কিভাবে করা হয়। তবে তার আগে আপনারা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন, থ্যাংক ইউ সো মাচ। ঘূর্ণিঝড়ের নামকরণ সরকারিভাবেই করা হয়ে থাকে। মার্চের শেষের দিকেও বিভিন্ন সংবাদ মাধ্যমে ঘূর্ণিঝড় অশ্নির নাম উঠে এসেছিল, কিন্তু আবহাওয়া অধিদপ্তরের তরফ থেকে এমন কিছুই জানানো হয়নি, কেননা ঘূর্ণিঝড়ই তৈরি হয়নি তখন। তবে এবার ঘূর্ণিঝড় তৈরি হয়েছে। রাষ্ট্রসংঘের অধীনস্থ ওয়ার্ল্ড মেটেরোলজিক্যাল অর্গানাইজেশনের দেওয়া তথ্য অনুযায়ী একটি নির্দিষ্ট ভৌগোলিক অবস্থানে কিংবা বিশ্বজুড়ে এক পর্যায়ে একাধিক ঘূর্ণিঝড় আঘাত আনতে পারে। এই সিস্টেমগুলো এক সপ্তাহ কিংবা তার থেকে বেশি সময় ধরে চলতে পারে। সেই কারণে গ্রীষ্মমণ্ডলীয় ঝড় নিয়ে ঝুঁকি বিভ্রান্তি দূর করতে ব্যবস্থাপনা এবং সচেতনতা বাড়াতে নাম দেওয়া হয়ে থাকে। নামগুলো সহজে উচ্চারণ করা যায় এই সম্পর্কিত তথ্য সমুদ্রের মধ্যে থাকা জাহাজ কিংবা কোনো দেশের উপকূল বাহিনীর কাজ করতে সুবিধার জন্য নামকরণ করা হয়ে থাকে। শুধু ভারত মহাসাগরে কিংবা সংলগ্ন এলাকায় গ্রীষ্মমণ্ডলীয় ঝড়ের নামকরণ নতুন কিছু নয়। 1953 সাল থেকে আটলান্টিক গ্রীষ্মমণ্ডলীয় ঝড়ের নামকরণ চলে আসছে আমেরিকার জাতীয় হারিকেন সেন্টারের তৈরি করা তালিকা থেকে। প্রথম দিকে ঝড়ের নামকরণ করা হয় খানিক অগোছালোভাবে। 19-এর দশকের মাঝামাঝি সময় থেকে ঝড়ের জন্য মেয়েলি নাম ব্যবহার করা হয়ে আসছিল। পরবর্তী সময়ে আবহাওয়া বিশেষজ্ঞরা আরও সংগঠিত এবং দক্ষ একটি সিস্টেমের জন্য তালিকা তৈরি করেন এবং তা থেকে ঝড়ের নাম দেয়া হয়। বঙ্গোপসাগর ও আরব সাগর এলাকায় ঘূর্ণিঝড়ের নামকরণ শুরু হয়েছিল 2004 সাল থেকে। বিশ্বব্যাপী 6টি রিজিওনাল স্পেশালাইজড মেটেরোলজিক্যাল সেন্টার এবং 5টি রিজিওনাল ট্রপিক্যাল সাইক্লোন সেন্টার রয়েছে, যেগুলো ঘূর্ণিঝড়ের নামকরণ এবং এ ব্যাপারে পরামর্শ দিয়ে থাকে। ইন্ডিয়া মেটেরোলজিক্যাল ডিপার্টমেন্ট এই বিশ্বব্যাপী 6টি রিজিওনাল স্পেশালাইজড মেটেরোলজিক্যাল সেন্টারের একটি। উত্তর ভারত মহাসাগরীয় এলাকায় ঝড়ের শিরোনামের দায়িত্বে রয়েছে এই সংস্থাটি। এলাকার 12টি দেশকে এ ব্যাপারে সাহায্য করে থাকে ইন্ডিয়া মেট্রোলজিক্যাল ডিপার্টমেন্ট। একটি নাম একবার ব্যবহার করলে তা আর ব্যবহার করা যাবে না। যে নাম দেওয়া হবে তা সর্বোচ্চ 8টি অক্ষর থাকতে পারে। এই নামের মাধ্যমে কোনো সদস্য দেশের আপত্তিকর কিংবা কোনো জনগোষ্ঠীর অনুভূতিতে আঘাত করা যাবে না। 2020 সালে এলাকার 13টি করে মোট 169টি ঘূর্ণিঝড়ের নামের তালিকা প্রকাশ করা হয়েছে। ঘূর্ণিঝড় অশ্নি 2019 সালে ফণী এবং 2020 সালে আমফানের কথা আমাদের সবারই মনে রয়েছে। এবার তৈরি হয়েছে অশ্নি। নামটি দিয়েছে শ্রীলঙ্কা, এর অর্থ হচ্ছে ক্রোধ। এই ঝড় বঙ্গোপসাগরে তৈরি হয়েছে এবং দেশের পূর্ব উপকূলে আঘাত হানতে শক্তি বাড়াচ্ছে। অশ্নির পরে যে ঘূর্ণিঝড় তৈরি হবে তার নাম শীতরাং, যা দিয়েছে থাইল্যান্ড। ভারত থেকে যে নামগুলো ইতিমধ্যে ব্যবহার করা হয়েছে তার মধ্যে রয়েছে গতি, মেঘ, আকাশ। তেমনি বাংলাদেশের দেওয়া যেসব নাম ব্যবহার করা হয়েছে তার মধ্যে রয়েছে হেলেন এবং ফণী। ইতিমধ্যে পাকিস্তানের দেওয়া নামগুলোর মধ্যে ব্যবহার করা হয়েছে লায়লা, নার্কিস এবং বুলবুল। আল্লাহ আমাদের সবাইকে এই ঘূর্ণিঝড়ের হাত থেকে রক্ষা করুন, আমিন। প্রিয় দর্শক, কেমন লাগলো আজকের ভিডিও? নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।